উঁচু বহুতল, ঝকঝকে রাস্তা, নৈশ জীবনের মাদকতা। শহুরে পরিবেশ যেমন পর্যটক আকর্ষণের বিষয়বস্তু হয়, ঠিক তেমনি নিরিবিলি গ্রামও টানে কোনো কোনো পর্যটককে। কোলাহল বর্জিত আতিশয্যাবিহীন স্থানের খোঁজেও ছুটে যান কেউ কেউ। লক্ষ্য একটাই, ক্লান্ত পরিশ্রান্ত জীবন থেকে মুক্তি, প্রকৃতির আলিঙ্গনে নিজেকে খুঁজে নেওয়া, শান্ত পরিবেশে একান্ত যাপন, যেখানে প্রকৃতির সুনিবিড় স্পর্শ রয়েছে। রুক্ষ ঊষর পাহাড়ি গ্রামও যে এমন চমৎকার হতে পারে তা না গেলে বোঝা যাবে না। হিমাচল প্রদেশের কিন্নর জেলায় হিমালয়ের কোলে কয়েক ঘর লোক নিয়ে ছোট্ট গ্রাম নাকো। গ্রামের নামে হ্রদ, সেটাই এখানকার অন্যতম আকর্ষণ। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 11,000 ফুট উচ্চতার শান্ত স্থানটিতে সব সময়ই থাকে শীতল পরশ। এখানে এলে মনে হবে হাত বাড়ালেই যেন তুষারাবৃত পাহাড় চূড়া ছুঁয়ে ফেলা যায়। নাকো হ্রদকে বেষ্টন করেই গড়ে উঠেছে বাড়িঘর। তবে প্রত্যন্ত গ্রাম হলেও পর্যটকদের আনাগোনা যথেষ্ট। উচ্চতাজনিত কারণে স্থানে শীতের দাপট যথেষ্ট পরিমাণে। শীতের মৌসুমে গ্রাম ঢেকে যায় তুষার চাদরে। নাকো ঘোরার আদর্শ সময় সেপ্টেম্বর থেকে অক্টোবর। মার্চ, এপ্রিল, মেতেও আবহাওয়া পাবেন চমৎকার। খিমসর রাজস্থান। উন্মুক্ত বালু প্রান্তর, মাঝে মাঝে বিক্ষিপ্ত কিছু গাছ, তারই মাঝে কয়েক ঘর জনবসতি। বালিয়ারি মরুভূমির রূপ খুব কাছ থেকে প্রত্যক্ষ করতে চাইলে রাজস্থান ভ্রমণের সঙ্গে জুড়ে নিতে পারেন খিমসর। যোধপুর থেকে প্রায় 100 কিলোমিটার দূরে তার অবস্থান। ধুধু বালু প্রান্তরের রূপও এত অপরূপ হয়, এখানে এসে সূর্যোদয় সূর্যাস্তের সাক্ষী না থাকলে বোঝা অসম্ভব। এখানে রয়েছে ষোড়শ শতকের খিমসর দুর্গ। খিমসরে থাকার জন্য রয়েছে একাধিক বিলাসবহুল হোটেল। গ্রাম্য কুঁড়েঘরের আদলে তৈরি হোটেলও রয়েছে এখানে। মাওলিনং গ্রাম, ভারতের উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট গ্রাম মাওলিনং এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রামের শিরোপা অর্জন করেছে। শিলং থেকে দূরত্ব 90 কিলোমিটার। খাসি সম্প্রদায়ের বাস এই গ্রামে। রাস্তাঘাট, বাড়িঘর ছবির মতো সুন্দর। কেউ এক টুকরো আবর্জনা পড়ে থাকতে দেখবেন না। জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলি যেখানে প্লাস্টিকের বর্জ্যে ভরে উঠেছে, মাওলিনং সেখানে সত্যিই ব্যতিক্রম। জৈব বর্জ্য এখানে জমা করা হয় বাঁশের ময়লা ফেলার পাত্রে, তা থেকে তৈরি হয় সার। পর্যটকদের থাকার জন্য হোটেল এবং হোমস্টে দুই ব্যবস্থা রয়েছে এই মাওলিনং গ্রামে। ফাহমিদা বিনতে আনোয়ার, নিরপেক্ষ নিউজ ডেস্ক।